হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এসকে লাইফস্টাইল ব্লগ। এসকে লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং কে এসেছে? বার্পিং কুইন। ইয়েস, আবার আমি সবার রিকোয়েস্ট পুরো করার জন্য আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভালো লাগবে তোমাদের, আর ভালো লাগলে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, অল নোটিফিকেশন অন করে দিও। অনেক কিছু বলে ফেললাম, আর লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে জল না, কিচ্ছু না, এখন সন্ধেবেলা। কটা বাজে? 6:30 বাজে, একদম 6:30 না, 6:26-27 বাজে এরকম। আমি এখন ভিডিওটা শুরু করছি। আর কিছু খাইনি বলতে চা খেয়েছি। এই অবস্থাতে বার্পটা করব, দেখি কতটা বার্প হয়। ঠিক আছে, তোমাদের বলে নিই, এটা কিন্তু পার্ট 4। তোমরা সবাই এত বেশি রিকোয়েস্ট করেছো, যার জন্য আবারও পার্ট 4 আনতে বাধ্য হয়েছি, না হলে হয়তো আনতাম না। কাউন্ট করবে, আজকে কাউন্ট করে বলবে কটা হলো। এখনো পর্যন্ত বড় বড় হচ্ছে না, ছোট ছোটই হচ্ছে। তো দেখি হয় কি না। জল খেলে ভালো হতো। কটা হলো এখনো পর্যন্ত? কাউন্ট করবে। অনেক জমানো ব্যথা বেদনা বেরিয়ে আসলো। চেষ্টা করছি, দাঁড়াও।
না, ছি। তো আর ভিডিওটা বড় করছি না, অনেক বড় দিয়ে দিলাম দুটো। তো যদি তোমরা দেখতে চাও আবারও আনবো। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। নতুন কিছু তোমরা ভিডিও দেখতে চাইলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি চেষ্টা করব আবার তোমাদের কথা মতন, তোমাদের কমেন্টস মতন নতুন ভিডিও করার। তবে অবশ্যই আমার সাধ্য মতন। টাটা, বাই বাই।